কোথায় জামাই রক্ষা করো। তোমার সম্মুখে আমি বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছো কেন? জানো জানো আমি ছুটছি এসেছিলাম, দেখলাম একটা তাই তারই ভয় করেছিলাম। এটি সর্বর কথা শুনে তুমি এমন করে হাসছি কেন? সর্বগুলি কোথায় তুমি আমার দেখাতে পারবে না মনে? তাই তো এখানে ছিল, কিন্তু কিন্তু কোথায় যেন মিলে গেছে। বাঁচাও বাঁচাও করে আমার জীবনে ছড়েছে না, আমাকে দেখি সর্প বহু বহু দূরে চলে গেছে। কেন চলে গেছে জানো? কেন? আমি যে সর্বকে মন্দ জানি। আমার ইষ্টতে মহাদের অঙ্গরে যেমন থাকবে তুমি সন্ধ্যাবেলায় নদীর পাড়ে কোথায় যাবে নগরে? ও আমি কোথায় এসেছি বা নদী কেন ঝাঁপতেছি তুমি জানো জানো? তুমি মন দিয়ে শোনো। কি হয়েছিল? আমি আমার স্বামীকে শ্বশুর সুখে শান্তিতে সংসার করেছিলাম, কিন্তু পারলাম না। কেন জানো? কেন পারলাম না জানো? আমার স্বামী একটা লক্ষ্য, আমার স্বামী একটা চরিত্রহীন, প্রতিদিন বাড়ির বাইরে রাত কাটায়। তাই না সহ্য করতে পেরে আমি ওই নদীর জলে প্রাণ বিসর্জন দেই। তোমার এই সুন্দর ফুলের মতো জীবনটা ওই পবিত্র নদীর জন্য বিসর্জন পারো রমণী। তাই বলছি এই মুহূর্তে ফিরে তোমার স্বামীর গেতে না তা হয় না। জানো জানো যে মেয়েরা একবার স্বামীর কাছ থেকে চলে যায় সেই মুখ কোনোদিন আর স্বামীকে দেখাবো না। দেখো রমণী, দেখো রমণী, তোমাদের জীবনের স্বামীর ঘর পরম দেবতার ঘর, শ্বশুর শাশুড়ি তোমার কাছে দেবতার মতো, আর স্বামী হলেন বটবৃক্ষ, স্ত্রী তাই না? তবু আমি যাবো না ফিরে। না না দেখো রমণী, আজ যখন যেতে চাইছো না, একদিন তোমার মাথা ঠান্ডালি সাইবে তুমি স্বামীর ঘর করতেই সেদিন রমণী তুমি বলো তো বন্ধু বান্ধব যদি কোথাও থেকে সেই আসল ঠিকানায় পৌঁছে দিয়ে আসবে। আমার ঠিক মনে পড়ছে না, আমাকে মনে পড়ে আত্মীয় বাড়ি জানো আমার এক দিদির বাড়ি আছে। কোথায় তোমার সেই দিদির বাড়ি? সেটাই তো জানি না আমার দিদির বাড়ি কোথায়। মনে করো না রমণী, মনে করো। আমার দিদির বাড়ি মনে পড়ছে মনে করো। দিদির বাড়ি কোথায় জানো? সেই চম্পকনগরে। চম্পকনগরে তোমার দিদির বাড়ি? তোমার জামাইবাবুর নাম? আমার জামাইবাবুর নাম মনেই পড়ছে না। আমার জামাইবাবুর নাম চন্দ্রধর পেনে। তোমার জামাইবাবুর নাম চন্দ্রধর, কি তোমার দিদির নাম? আমার দিদির নাম তোমার নামটা তো এখনো আমার জীবনে জানাই হলো। তুমি আমার নাম জানো? বলো বলো। আমার নাম কনকর বল কনকা, চলে কি তুমি দুটো কুসুম কত সুন্দর নামের মেয়ে। এই কনকা, তুমি দেখে দাঁড়িয়েছে জায়গাটার নাম কি জানো? এই জায়গাটার নাম সোনার চম্পকনগর। আর তুমি যার সঙ্গে দাঁড়িয়ে কথা বলছো আমার নাম কি জানো? আমার নাম হলো চন্দ্রধর বণিক।
এই শান্ত তোমার এই ফুলের মতো জীবনটা নদীর জল বিসর্জন দেবে তাই ফুলের মতো জীবনটা রক্ষা করেছি কোথায় নিয়ে যাবো জানো কোথায় তোমার ওই দিদির কাছে গো কেন যাবে না তা হয় না কেন কেন জানো আমার দিদি আমি খুব ছোট্ট ছিলাম আমি এখন বড় হয়েছি আর আমার এখন যৌবন হয়েছে আমার দিদি তোমার সাথে যদি দেখে ভীষণ ভীষণ রাগ করবে তাছাড়া আমার দিদি তোমাকে শুকিয়ে শান্তিতে নিয়ে ঘর করছে তোমার ঘর আমি ভাঙতে চাই না ঠিকই বলেছো কনকা তোমাকে যদি এই মুহূর্তে আমার সংসারের মধ্যে নিয়ে যাই সংসারের অসরা ঝড়া উঠবে তাছাড়া আমার আত্মবন্ধু বান্ধবরা বলবে কি জানো তোমাকে নিয়ে যাবো কোথায় জানো নদীর অভ্যন্তরে মিশে যাবো অমানুষের বন্যে পাখে ঘুরে ঘুরে অন্ধকারে তালপাতার ছোট্ট কুটুর বেদে রাজবসরের স্বপ্ন কনকা জামাইবাবু শোনো জামাইবাবু শোনো জানো তোমাকে দেখা মাত্র আমি ভীষণ ভীষণ ভালোবাসা পেরেছি আর তার ভালোবাসা বিনিময়ে কি বলবে না তো এই ঝিম ঝিম পড়ছে ধারে বেশি ও জামাইবাবু ঝিম ঝিম পড়ছে ধারে বেশি তাতে কেটে লাগে ধারে বেশি তুমি আমি তোমার আমরা শুধু শুধুই দিও না তুমি আগে বলেছি না সাপটানা মন্ত্র জানো মন্ত্র আমার চোরে কিছুই নেই কোনো ইষ্টতে ভদ্রঙ্গ যেমন থাকবে কোনো গল্প শুনতে পারবে না ওই মন্ত্রটা আমি শিখিয়ে দেবে আমার কাছে ইষ্টদের মহাদের অঙ্গুলি থাকলে আর নাকগুলো আসতে পারবে না কোনো মন্ত্র তো কিছুই নেই আমার জীবনে তুমি কি বলেছিলে আমি বলেছিলাম আমার কাছে ইষ্টদেব অঙ্গুলি
তুমি আমায় ভীষণ ভীষণ ভালোবাসো, মন প্রাণ দিয়ে এখানে ভালোবাসো। একদম একদম একদম। ও জামাই বাবু, ওই অঙ্গরি জামাই দেবে বলো না। ইষ্টদের অঙ্গরি তুমি আমার জীবন অঙ্গরি চালাবো যদি করো। তুমি দেবে না? যাবার সময় আমি প্রতিদিনই দাঁড়ানো বলবো। কি বলবে? মেয়েকে ভালোবাসার অভিনয়ে কিন্তু সামান্য অঙ্গরিটা দিতে পারছে না। তুমি যখন অঙ্গরি দেবে না, আমি এখান থেকে চলে যাচ্ছি এই মরণের পথে। দাঁড়াও করকা দাঁড়াও, এক পলকের মাঝে দেখো তোমায় আমি অনেক অনেক ভালোবেসে ফেলছি। এই ভালোবাসার বিনিময়ে তুই আমার কাছে ইষ্টদের অঙ্গ চাইছো কনকা, তাই এটাকে কনকা ইষ্টদের অঙ্গ দিতে পারে। কিন্তু এটা কোথা দেবে কনকা? প্রয়োজন হলে তুমি আমার জীবনে ইষ্টদেব অঙ্গরে ফিরে দিবে তো কনকা। হ্যাঁ হ্যাঁ, আমি ফিরে দেবো। তুমি আমার হাতে আগে পরিয়ে দাও। ঈশ্বরকা এসো তোমার জীবনে আমি ইষ্টদেব অঙ্গরে বেশ বেশ পরিয়ে দাও। এসো কনকা। দাও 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 দাও। ভুল করছো চন্দ্রধর। এই তবে পাগল, আমি তো ভুল করতে পারি না। দূর হয়ে যাবো, ওখানে খেতে দূর হয়ে যাবো। বাধা দিও না তুমি। বলছি তো চন্দ্রধর, তুমি বড় ভুল করছো। ভুল করছো না, ভুল করছো না? ওরে ভুল করে তো ওরে চলিস না রে। চন্দ্রধর বাবু, ওরে একটু সামলে চল। অনেক সময় আছে, তুমি আমার সঙ্গে পালিয়ে চলো। ও যাবে না? না রে বাবু, না যাবে না। না বাবু, একদম ভুল করে তুই চলিস না রে, একটু সামলে চল। ওরে ভুল করে তুই চলিস না রে, একটু সামলে চল। ওরে ভুল করে তুই যাবে যাবে না, আমার সঙ্গে যাবে না। যাওয়ার পূর্বে কথা বলে যাই চন্দ্রধর। তুমি যে আগুন, আগুন? হ্যাঁ হ্যাঁ, আগুন আগুন আগুন। এই যে মেয়েটা দাঁড়িয়ে রয়েছে না, একটা জ্বলন্ত আগুন। আর সেদিনে তুমি যদি একটু জল চাও, তোমার মুখে জল দেবে না চন্দ্রধর। ঘৃণা ভরা পাগল, ফুৎকার ফুৎকার ফুৎকার। তুমি
পাগলের কথা শুনে এত উন্মাদ হয়ে হচ্ছে পাগলটা। ওই পাগলটা তোমার নামে কি বলেছে? কোটি কথা তুমি শুনেছো? কি বলে? কাল স্বামী দেখো আমি তোমার শালি। শোনো না শালিকা, ওই পাগলের কথা শুনে কি উন্মাদ হয়ে এতই লাফালাফি করলে নাকি? ওই পাগলটা তোমার নামে যেগুলো বলেছে না, আমার কি মনে হচ্ছে না তোমার আমার মনে ভালোবাসার ও কাটা হয়েছে। ওই কাটাটাকেই ওদের তাড়ি দিয়ে যাবো আর আসবো শালিকা। এখানে অপেক্ষা করে কিন্তু তুমি কিন্তু একদমই দেরি করবে না। তুমি কিন্তু আমায় ছেড়ে যাবে না। না না আমি যাব না। ও শালিকা, বলো। তোমায় একগুলোকে দেখি হ্যাঁ। অনেকগুলি ভালোবেসে কিরকম? সত্যি প্রজাপতি মৌমাছি। তাই আমি বুঝি? তোমায় কতদিন ভালোবেসে যাচ্ছ রাষ্ট্রীয় শালিকা। বেশ এসো। ওরা কিন্তু যাবে না, তুমি আমার জন্য অপেক্ষা করবে। যাব না যাব না যাব না। চন্দ্রধর, তুমি কি ভেবেছো আমি তোমার শালিকা? তুমি আমায় চিনতে পারছো না? আমি কে? না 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 ও সময় কেন কিসের জন্য এসেছো? আমাকে দেখে এরকম ভাবে তোর জীবিটা যেন জড়িয়ে যাচ্ছে। না